চলতি রাস্তায় তো প্রচুর কাদা। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমি তো ওদিকে আরো বেশি দাঁড়িয়ে আছি। এই দিকটা একটু কম, জানো? ওই দিকটা কমা। এই দিকটা কম। আচ্ছা, তোমার মতে এদিকটা ভালো নাকি? হ্যাঁ হ্যাঁ, এই দিকটাই ভালো। এই ছাদাটা ভালো, এই ছাদাটা, এই দিকটা কম। আচ্ছা, আচ্ছা, এই দিকটা একটু এদিকটাই কমা। কমাও হলে তো সব একটাই। ইচ্ছে না। আচ্ছা, একটু বলুন আপনার নামটা কি? আমার নাম গুরুপদ বেরা, বাড়ি বাউনখালী। পালাখায়ের বাগান কতদিন আপনার? পালাখাড়ের বাড়ি আজ 3 বছর। 3 বছর। এই বাগানটা 3 বছর। এমনি চাষের সঙ্গে যুক্ত আপনি কতদিন? চাষের সঙ্গে যুক্ত আপাতত 8-9 বছর। পান চাষ এর আগে 8-9 বছর যুক্ত পান চাষের সঙ্গে, মানে নিজস্ব পান বাগান। আচ্ছা, আপনি বলুন আপনার বাগান সম্পর্কে। জৈব চাষ করে আপনার কেমন লাগছে? না, জৈব চাষ করে তো আমি পেয়েছি ভালো। তার মধ্যে অনেকগুলো আমি এই বাড়ির উপরে ডিএন করে মারা পরীক্ষা করে দেখছি। এই এই সারের বীজ সব, মানে এতে রোগ আছে না, কিন্তু অন্য সারে কিন্তু রোগ হয়। আমি চেক করেও দেখেছি যে ভালো কাজ কাজ হচ্ছে ভালো, কিন্তু ভয় ভয় করে চালতে হয়, দাগ এসে। অন্য সারে? হ্যাঁ হ্যাঁ, এ সারে জন্য আবার ঘুরে আসতে হচ্ছে এই সারে। আচ্ছা, রাসায়নিক সারের সঙ্গে যদি আমি তুলনামূলক আলোচনা করতে বলি, এ সার, জৈব সার, জীবাণু ঘটিত সার, রাসায়নিক সার তো আপনারা অনেক আগে করেছেন, তার সঙ্গে এর তুলনা কি হতে পারে যদি একটু তার বলেন? সঙ্গে মোটামুটি রাসায়নিকের যেমন হুট করে উঠে পড়ে, তেমন ক্ষতি হয়ে যায় বেশি। ক্ষতি হয়? ক্ষতি হয়, আমি 1.5 লাখ করতে পারি। কিন্তু একটা আশা জাগে যে আমি রাসায়নিক মারলে কিছু ফলন দিতে পাবো, বড় পান করতে হয় না। হয় সে সামাজিক, সাময়িক। সাময়িক, এছাড়া কিছু। আর জৈব সারে এক লেভেলে কথা? জৈব সারে এক লেভেলে। এই তো এইটা দিয়ে তো 2-3 বার করেছি এই সিজনে, ভালো কাজ। আমি এই জন্য তো পুরানো জিনিস ঘুরিয়ে দিলাম। আচ্ছা, এই যে পাতা দেখছেন, এই পাতা মানে বিক্রি করে পয়সা পাচ্ছেন? হ্যাঁ, মোটামুটি খারাপ হয়নি। মানে সবাই বলছে তো পাতায় মানে পয়সা পাচ্ছে না, আপনি? না না, আমি যেটা পাচ্ছি খুব ভালো পাচ্ছি। আমার বেশি আশা করে আমার দরকার নেই। আমার সংসার চলে যাবে। আপনার বাগান কতটা? 2000। 2000? 2000-এ মোটামুটি সংসার চলে যায়? কতজন খেতে? আবার তো 20,000টা তো আছে কম। আচ্ছা, কতজন খেতে? 5 জন। 5 জন। এই 2000 বাগান থেকে হয়ে যায়? হ্যাঁ, অন্যান্য খরচ আছে, সেটা এই বোর্ডের কাছে সব মেনটেন। এটা পালা তো? হ্যাঁ, পালা খায়। পালা খায়, বড় কথা, খুব বড় কথা, খুব বড় কথা। পালা 1 গ্লাসের উপরে। পালা খুব বড় বড়। পালাও ভালো আছে। এই ঝলমাটা আমি কি করতে পারি? ঝলমা টুকটাক আছে, খেলাটা আছে। এইটাই সেই ওষুধ মারার পরে তো আর কিছুই নেই এমন। আচ্ছা, এবছর গরমে কি গাছ বসে গিয়েছিল? হ্যাঁ, গরমে পোকা, প্রচুর পোকা ছিল? পোকা প্রচুর ছিল। আমি এটা সেটা মজাও হয়। তারপরে জৈবতে আসতে ঠিক হয়ে গেছে? তারপরে জৈবতে ঢোকার পরে এইবারে একটা ওষুধ মারতে নি, মোটামুটি ভালোই কাজ হয়েছে। ওই 140 টাকা, ওই 2টা ফাইল মিলে 10 গ্রাম করে 20 ml করে মারতে নি, মোটামুটি পাতার পোকাটা এমন কিছু। আচ্ছা, কিন্তু এই লেদা খেয়ে যায়। লেদা থাকবে? লেদার জন্য ওষুধ আছে তো জৈবে? লেদাটা সেই সাদা সাদা গুঁড়ো গুঁড়ো ওষুধ, এই লেদা। হ্যাঁ, বড় বড় কচি কচি পাতা খায়। নরম।
লেদা ধরে কোনোদিন স্প্রে করেননি? না, লেদা ধরে তাকে চটকিয়ে? হ্যাঁ, ওটাই করিনি। করলে কিন্তু লেদা থাকে না, দেখেছি। খাইতে ঘাস টাস রইলে লেদা আছে। মোটামুটি এই আছে। সময় ধরুন মানে ধান গাছগুলো হচ্ছে, এই লেদা লেদা ধরে যদি কোনো কারণে স্প্রে করা যায়, লেদা আর লাগবে না। আর এটা জৈব তো। কিরকম কেমন বলে মনে হয়? এই এই পাটলিয়া গাছ কেমন আছে বলে মনে হয় গাছে? ও তো অবশ্যই ভালো, বনে ভালো রোদের গাছ খুব স্ট্যান্ডার্ডে চলে। আজ তো 10-12 দিন আগে ছাড়তাম। আচ্ছা আচ্ছা। তো সবুজ বসো। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আপনার নাম আর একবার বলুন। আমার নাম গিরিবাতা। পালাখাড়ের বাগান। বাড়ি কোথায়? বাড়ি খালি কেউ পরামর্শ দেয় আপনাকে? না, যা হয় তোমার ভাই আর তুমি আছো, আমি এছাড়া আমি কি পারি? ধন্যবাদ।